বাউফল আগামী দিনে ঐক্যবদ্ধভাবে পাওয়ারে পরিণত হয়ে গোটা বাংলাদেশকে পরিচালনা করবে। সেক্টরে বঞ্চিত ভাই, আমরা অমুক সেক্টরে বাউফলে বঞ্চিত, ভাই আমরা অমুক সেক্টরে বাউফলে বঞ্চিত। আমি তখন তাদের দিকে তাকিয়ে বলি, ভাই বিগত 15.5 বছর শুধু নয়, 53.5টা বছর আমাদের গোটা বাংলাদেশের মানুষদেরকে প্রজা বানিয়ে কিছু সংখ্যক লোকেরা মালিক বনে গিয়েছিল। আর বাংলাদেশ জামাত ইসলামী আমরা সিদ্ধান্ত নিয়েছি বাউফল উন্নয়ন ফোরাম, বাউফল ফাউন্ডেশনের মাধ্যমে আগামী দিনে বাউফলে একজন এমপি হবে না, 4.5 লক্ষ মানুষ হবে এমপি। আমরা হব তাদের তত্ত্বাবধায়ক, শুধু খাদেম সেবক হিসেবে তাদের পাশে থেকে আমরা দায়িত্ব পালন করব। বাউফলে আগামী দিনে আর একজন এমপি হবে না, বাউফলে এমপি হবে 4.5 লক্ষ মানুষ। আমরা তাদের হাতে ক্ষমতা তুলে দেব। আজকে বাউফলবাসীর কাছে জানতে চাই, সম্মানিত বরিশালস্থ বাউফলবাসী, আমরা বাউফলে আগামী দিনে কোন মালিক এমপি চাই নাকি আমরা বাউফলে 4.5 লক্ষ মানুষকে এমপি দেখতে চাই? বাউফলের মানুষের একটা বৈশিষ্ট্য আছে। আমাদেরকে ঢাকায় প্রায় আমাদের বন্ধু বান্ধব আশেপাশে বলে, মাসুদ তোমাদের অনেক ভালো দিক আছে, তোমাদের একটা অসুবিধাও আছে। বললাম অসুবিধাটা কি? বলছে তোমাদের মাথা একটু গরম বেশি, মাথা একটু গরম বেশি। আমি বললাম যে মাথা একটু গরম, এটা কথা সত্য। কারণ বাউফলের লোকেরা বুক পেতে দিতে জানে, বাউফলের লোকেরা পেট পেতে দিতে জানে, বাউফলের লোকেরা পিঠ পেতে দিতে জানে। কিন্তু বাউফলের লোকেরা একটা জায়গায় এসে একমত, এই পুরো বরিশাল অঞ্চলের মানুষেরা মাথা নত করতে জানে না। তার সবচেয়ে বড় উদাহরণ পেশ করছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আমরা সেই দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মাটির মানুষেরা আগামী দিনে কোন শক্তির কাছে মাথা নত করব না। যদি তা না করি তাহলে আজকের এই বরিশালস্থ বাউফলবাসীকে সিদ্ধান্ত নিতে হবে, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রক্তে ভেজা এই বরিশাল আগামী দিনে তার রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য, রক্তের বদলা নেওয়ার জন্য আমরা আমাদের এই প্রিয় বাউফল শুধু নয় পুরো বরিশালকে বাংলাদেশের জন্য একটা মডেল বরিশাল হিসেবে আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আরেকটি প্রসঙ্গ আপনাদের না তুললে আজকের এই প্রোগ্রামের হক আদায় হবে না। সেটি হচ্ছে আমাদের এখন রাজনীতিতে 2024 সালের 5ই আগস্ট, জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান, এটি কোনো ব্যক্তির আন্দোলন, এটি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হয়েছে, একটা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে, রাজনৈতিক ঐক্যের ভিত্তিতে হয়েছে। আমি বাউফলের বাসীকে, বাউফলের মানুষকে প্রায় বলে থাকি অনুরোধের সুরে যে ভাই দিস ইজ হ্যান্ড, এটা একটা হাত, এই হাতে আপনি এইটা, দিস ইজ অনলি ফিঙ্গার, দিস ইজ অনলি ফিঙ্গার, দিস ইজ অনলি ফিঙ্গার, দিস ইজ অনলি ফিঙ্গার, দিস ইজ অনলি ফিঙ্গার। বাট এই 5 ফিঙ্গার যখন একসাথে হয়, this is not only hand, this is not only finger, it is absolutely power. বাউফল আগামী দিনে ঐক্যবদ্ধভাবে পাওয়ারে পরিণত হয়ে গোটা বাংলাদেশকে পরিচালনা করবে। আমি এই ক্ষেত্রে একটা কথা পরিষ্কার বলে দিয়ে যাই, আমি এখনো শুনি বাউফলের অমুক বাজারে চাঁদাবাজি চলে, এখনো শুনি বাউফলে অমুক জায়গায় দোকান দখল করা হয়, এখনো শুনি ফেরিঘাটের নৌকাওয়ালাদের আটকে রেখে জিম্মি করে আমাদের যাত্রীদেরকে আটকে রাখা হয়। পরিষ্কার বলে দিতে চাই, বাউফলের লোকেরা আঙ্গুল নয়, হাত নয়, পাওয়ারে পরিণত হয়ে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে, এই জাতীয় ঐক্য বাউফলে ধরে রেখে শুধু নয়, এটাকে আগামী দিন অব্যাহত রেখে সমস্ত দুর্নীতিবাদ চাঁদাবাজদেরকে যথারীতি বেশিবাদের মতো তাদেরকেও মোকাবেলা করা হবে। এই ক্ষেত্রে যদি শফিকুল ইসলাম মাসুদের ছোট ভাই, শফিকুল ইসলাম মাসুদের কোন বন্ধু জাতীয় ঐক্যের ক্ষেত্রে মাঝখানে এসে প্রতিবন্ধক শক্তি হয়ে দাঁড়ায়, স্পষ্ট ঘোষণা দিয়ে যাচ্ছে আপনাদের কাছে, সম্মানিত সুধীমণ্ডলী, যদি এই জাতীয় ঐক্যের ক্ষেত্রে কেউ প্রতিবন্ধক হয়ে দাঁড়ান, তার বক্তব্য, তার আচরণ, তার কর্মপন্থা জাতীয় ঐক্যের বিপরীতে যায়, তাহলে তাকে শুধুমাত্র জাতীয় ঐক্যের দেয়াল হিসাবে চিহ্নিত করা হবে না, তাকেও বিগত স্বৈরাচারের দোসর হিসাবে, ফ্যাসিস্টদের দোসর হিসাবে চিহ্নিত করে তাকেও 24-এর 5ই আগস্টের মতো মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হবে।